19/10/55, গাড়িটির রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে ঢাকা মেট্রো 9 125434। গাড়িটি কিস্তিতে অথবা ক্যাশে বিক্রি হবে। গাড়িটির বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। সামনের টায়ার পাতানি ঠিক আছে, গাড়িতে চেসির কোনো প্রবলেম নেই। গাড়িটির বয়স মাত্র 18 মাস। ওয়েল ট্যাঙ্ক, পিছনের টায়ারগুলো নতুন আছে। বডিটা একদমই নতুন। পেছনের ব্যাগ ডালা, নিচ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। বডির ভিতরটা দেখানোর চেষ্টা করছি একটু। বাম্পার, পিছনের টায়ার, কোনো প্রবলেম নেই, একদম নতুন এক্সপেক্টার রয়েছে। সামনের টায়ার, গাড়িটির ভিতরে একটু দেখানোর চেষ্টা করবো। একদমই ফ্রেশ। ডান পাশে একটু দেখুন, রেলিংটা ডিফারেন্সিয়াল লেভেল এখানে। বডির অবস্থা খুবই ভালো।
গাড়িটা একদমই ফ্রেশ আছে, দেখতে পারেন।